তো ওয়েলকাম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকে যে ফ্রি সাইটটি আপনাদের মাঝে শেয়ার করব, এখান থেকে আপনি ইনকামটা সবচেয়ে বেশি করতে পারবেন টোটালি ফ্রি। তো এটা হচ্ছে একটা অ্যাডমোব অ্যাপ। তো এটা বেস্ট বলা যেতে পারে, কারণ এখানে আপনি সাইন আপ করলে 80 টাকার মতো কয়েন পাবেন। দেখতে পাচ্ছেন আমি এইমাত্র অ্যাকাউন্ট তৈরি করেছি, যে 80 টাকা আমি বোনাস পেয়েছি। আমি এখানে কিন্তু 2000 কয়েন টোটালি কিন্তু ফ্রি পেয়েছি। আপনারা প্রত্যেকে আমার রেফার কোড ব্যবহার করলে আপনারা কিন্তু এই 2000 কয়েন পাবেন। যদি কোনো রেফার কোড ইউজ না করেন তাহলে কিন্তু আপনারা বোনাসটা পাবেন না। তো ভিডিও ডিসক্রিপশন অথবা স্ক্রিনে আমার যে কোডটা দেওয়া আছে ওই কোডটা ব্যবহার করে সবাই অ্যাকাউন্ট তৈরি করবেন। আর এখানে কিন্তু আপনি টাস্কগুলো যদি কমপ্লিট করেন, টাস্কের কিন্তু কয়েনগুলো তারা কিন্তু বেশি দিছে। লাকি স্পিন করলে 80,000 কয়েন পাবো। তারপরে এখান থেকে ক্যাপসা উইন আমি 50,000 পাবো। তারপরে উইডো দিতে গেলে আমি কিন্তু এখানে 70,000 কয়েন পাবো। অ্যান্ড দেন আমি আপনাদেরকে অ্যাকাউন্ট খোলার সিস্টেম দেখিয়ে দেবো এবং কিভাবে কাজ করবেন এই প্রসেসগুলো আমি ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কাজ করতে হলে গাইজ আপনাকে ভিপিএন ইউজ করতে হবে। আপনি এই সিকিউর ভিপিএনটা ইউজ করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে ভিপিএনটা ইউজ করেছি সিকিউর ভিপিএন, আপনি প্লে স্টোরে গিয়ে পাবেন সার্চ দিলে। আর প্লে স্টোরে গিয়ে জাস্ট এই অ্যাপসটি কাজ করার জন্য বার্ড ক্যাশ এটাকে ইনস্টল করতে পারবেন। জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি প্লে স্টোরে এরকম সার্চ বক্সে সিকিউর ভিপিএন লিখবেন, তাহলে কিন্তু ফার্স্ট কিন্তু আপনার এই ভিপিএনটা কিন্তু অন হয়ে যাবে। তারপরে আপনি অন করে নেবেন। আমি কিন্তু অলরেডি এখানে ইউনাইটেড স্টেট কিন্তু অন রেখেছি। আপনারা এখানে ইউনাইটেড স্টেট দুইটা পাবেন, ওয়েস্ট। আপনি যে কোনো একটি সিলেক্ট করতে পারেন, এটাও করতে পারেন, তারপরে এটাও করতে পারেন। আপনি যে কোনো একটা এখান থেকে চুজ করে জাস্ট কানেক্ট অপশনে প্রেস করলে আপনার ভিপিএনটা অন হয়ে যাবে। এরপরে কাজ করার উপযোগী আপনি হয়ে যাবেন। তো এরপরে দেখাবো আপনি ইনকাম এই যে ক্যাশ অ্যাপটি কোথায় পাবেন। এখানে এসে লিখবেন যে বার্ড ক্যাশ। এই বার্ড ক্যাশ লেখার সাথে সাথে আপনার সামনে কিন্তু এই অ্যাপসটি চলে আসবে। তারপরে ওপেন অপশনে ক্লিক করে আপনি জাস্ট অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট খোলা খুবই সহজ। আপনি জাস্ট আপনার নাম দেবেন, ইমেল দেবেন, ফোন নাম্বার দেবেন এবং সাবমিট করার পরে আপনাকে রেফারেল কোড দিতে বলবে। আমার স্ক্রিনে দেওয়া যে রেফারেল কোড অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে ওইটা বসিয়ে দেবেন। জাস্ট আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট করার পূর্বে আপনি কিন্তু জাস্ট ভিপিএনটা অন করে নেবেন। তারপরে কাজ করার সময় ভিপিএনটা অন করে কাজ করতে হবে। এবার কিন্তু তাদের টেলিগ্রাম গ্রুপে আপনাদেরকে নিয়ে এসেছে। এখানে তারা বলেছে, দেখতে পাচ্ছেন এটা আজকের কিন্তু আপডেট। তারা এখানে বলেছে প্রতি অ্যাড অবশ্যই 3 থেকে 4 সেকেন্ড দেখবেন, বসে না থেকে কাজ করুন 100%, 1 সেকেন্ডে পেমেন্ট পাবেন। তো ফাইনালি আপনাদেরকে দেখাবো এখানে কাজ কিভাবে করবেন, কত টাকা আর্ন করবেন। প্রথমে আপনি জাস্ট এখান থেকে স্পিনগুলো করবেন। স্পিনগুলো করলে আপনি কিন্তু প্রতি স্পিনে আপনি কিন্তু 60 পয়সা করে পাবেন। তো আমি একটা স্পিন করেছিলাম এর আগে। তো দেখতে পাচ্ছেন 60 সেন্ট এখানে যুক্ত হয়েছে, মানে 60 পয়সা। তো আপনি দুইটাই প্লে স্পিন করলে আপনি কিন্তু 120 পয়সা পাবেন, মানে 1 টাকা 20 পয়সা। তো এখান থেকে জাস্ট এখানে যে প্লে অপশন আছে এই প্লে অপশনে প্রেস করে দিবেন। একটু ট্রাই করতে বলছে। তো এখানে কিন্তু স্পিন হচ্ছে। তো এখানে একটা অ্যাড চলে আসবে, মিনিমাম 5 থেকে 6 সেকেন্ড আপনারা এই অ্যাডটি দেখবেন। দেখার পর জাস্ট আপনারা কেটে ব্যাগে চলে আসবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি অ্যাডটা দেখে ব্যাগে চলে আসলাম। এরপরে এখানে আপনার ব্যালেন্স দেখতে পাচ্ছেন 81 টাকা 20 পয়সা। তার মানে পূর্বে ছিল আমার 80 টাকা 60 পয়সা। তো এখানে আরও একটি অ্যাড দেখার ফলে আমার আরও 60 পয়সা যোগ হয়েছে, তার মানে 1 টাকা 20 পয়সা। তার মানে মোট ব্যালেন্স হয়েছে 81 টাকা 20 পয়সা। তো বুঝতে পারছেন এখানে যতই স্পিন করবেন তত আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। আর জাস্ট আপনাদেরকে উইডো সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাই। এই যে উইডো অপশনে প্রেস করে দিব। প্রতি ক্লিকে 4 টাকা তারও বেশি আপনি আর্ন করতে পারবেন এবং প্রতি রেফারে আপনি পাবেন জাস্ট 40 টাকা। বুঝতে পারছেন একটা রেফার করলে আপনি কিন্তু 40 টাকা এখান থেকে আর্ন করতে পারবেন। তো এখানে আমার ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন আর পেমেন্ট মেথড আপনি এখানে দেখতে পাচ্ছেন। এখানে সিলেক্ট করব। এখানে কিন্তু মোবাইল টপ আপ করতে পারবেন, পেপাল, কয়েনবেস, বিকাশ, নগদ, পেটামে কিন্তু আপনি নিতে পারবেন। জাস্ট পেটাম সিলেক্ট করবেন অথবা বিকাশ। তারপরে এখানে নাম্বার সিলেক্ট করবেন আপনার যদি ফোন নাম্বার থেকে। এরপরে এখানে আপনার 500 টাকা হলে আপনি কিন্তু পেমেন্ট নিতে পারবেন। তারপর সাবমিট রিকোয়েস্ট দিলে আপনার পেমেন্টটা কিন্তু 1 মিনিটের ভিতরে চলে আসবে। কারণ এখানে আমি ব্যক্তিগতভাবে নিজে কাজ করব। এখানে তারা ইনকামটা বেশি দিচ্ছে এবং কম সময়ে কিন্তু ভালো একটা পেমেন্টে নেওয়া যাবে। তো এখানে আরও আপনি বেশি বেশি করে রেফার করবেন, রেফার করে এবং স্পিন করলে আরও বেশি একটা আর্নিং
আপনি এখান থেকে জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা বুঝতে পারছেন আর্নিংটা আপনি কিন্তু বেশি পরিমাণে করতে পারবেন। তো এখানে কিভাবে কি কাজ করবেন আমি সমস্ত প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো ধন্যবাদ, আপনাদেরকে সামনে পেমেন্ট প্রুফ ভিডিও দেব, আশা রাখেন। এখানে আপনারা আজ থেকে কাজ শুরু করেন, আপনারা 100% সবাই পেমেন্ট পাবেন। ধন্যবাদ সবাইকে।